প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন, ডান পাশের বেল বাটনটি ক্লিক করুন। শামীম এসটিভি নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি মোহাম্মদপুর বেরিবাদ মাঝগাঁও ডেয়ারি ফার্ম। মাঝগাঁও ডেয়ারি ফার্ম 100টি গরু নিয়ে যাত্রা শুরু করেন। বর্তমানে 45টি গাভী গরু আছে এবং 20টি বাছুর গরু আছে। মাঝগাঁও ডেয়ারি ফার্ম প্রতিদিন 450 কেজি দুধ পাওয়া যায়। প্রতি কেজি দুধ 80 টাকা দামে বিক্রয় করেন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানতে পারি এখানে জামাল ডেয়ারি ফার্ম নামে একটি ফার্ম ছিল। তাদের আর্থিক সংকটের কারণে 65টি গরু মাঝগাঁও ডেয়ারি ফার্মের কাছে বিক্রয় করেন 52 লক্ষ টাকা দামে। প্রিয় ভিউয়ার্স, মাঝগাঁও ডেয়ারি ফার্ম প্রতিদিন 8 জন কর্মচারী কাজ করেন। চলুন ভিউয়ার্স, তাহলে শুনবো এখানকার মাঝগাঁও ডেয়ারি ফার্ম কীভাবে পরিচালনা করতেছেন। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম, এই ফার্মটা কীভাবে গড়ে উঠলো একটু বলবেন? আমরা এখানে আগে পূর্বে একটা মালিক ছিল। সেই মালিক আর্থিক অবস্থার কারণে মালিক গরু বাছুর সম্পূর্ণ লটে বিক্রি করে দেয়। আমরা এখানে 52 লক্ষ টাকাতে কিনে নিই। কতটা গরু ছিল তখন? এখন গরু ছিল আমাদের 65টা। আপনি যে কিনছেন, যে লটে কিনলেন, কতগুলো গাভী গরু ছিল? গাভী গরু ছিল 65টা। 65 কারণ গরুর স্বাস্থ্য মাস্ত অনেক খারাপ ছিল। আমরা খাওয়ায় অনেক ফুটা তাজা করছি, অনেক কী করে না। 65টা গরু কত টাকা দিয়ে কিনেছিলেন? আমরা 52 লক্ষ টাকাতে কিনে নিয়েছিলাম। কিনে নিয়েছিলাম, কিনে নিয়ে আমরা এইভাবে খাওয়া দাওয়া করে আমরা 100টা গরু করি। 100টা গরু ঘুমায় নিয়ে এসে 45টা আমাদের গাভী আছে। এখন 45টা গাভী মধ্যে আজকে দুটো বিক্রি করলাম। বিক্রি করে এই আজকে কত টাকা বিক্রি করলেন গাভী থেকে? আজকে বিক্রি করলাম হচ্ছে 1,80,000 এই দুটা। 80,000 টাকা বিক্রি করলাম। আর আরও অনেক বিক্রি করা হবে, আরও কিছু গাড়ি বিক্রি করা হবে যেগুলো আমাদের করে গেছে, মানে শরীর চলে না, বুড়ো হয়ে গেছে, সেগুলো আমরা বিক্রি করবো। আর যেগুলো ভালো জাতীয় গাড়ি সেগুলো আমরা রেখে দেবো। কত লিটার দুধ প্রতিদিন আসে? আমাদের 450 500 সকাল বিকাল 5 টাইমে 2 টাইম দিয়ে। কত টাকা লিটার বিক্রি করে? এখানে 80 টাকা লিটার বিক্রি করি। এখান থেকেই নিয়ে যায়। এখান থেকে নিয়ে যায়? এখান থেকেই নিয়ে যায়। আপনার এখানে কতজন কর্মচারী আছে? এখানে কর্মচারী আছে 8 জন। আমরা 6 জন এখানে গরু দেয়, একজন নাইট করে, আর বাকি 2 জন ম্যানেজারের পোস্টে আছে। গরু প্রতিদিন কি কি খাবার দেন? আমরা কুড়ো বসি, ঘাস, কাঁচা ঘাস, তারপরে খেয়ার আছে। আমরা 2 বেলা, সকাল বিকাল 2 বেলা খাই। সকাল থেকে 2 বেলা। দুধ কয় বেলা আসে? আমরা দুধ 2 বেলা, সকাল বিকাল প্রত্যেকদিন। সকালে আমাদের 300 লিটার হয়, বিকেলে 220 এরকম। আচ্ছা, বর্তমানে আপনার এখানে কি কি জাতের গরু আছে? এখানে অস্ট্রেলিয়ান আছে, ফিজিয়ান আছে, তারপরে করস আছে, বিভিন্ন জাতের গরু আছে এখানে। যেটা দোয়াচ্ছেন এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান? অস্ট্রেলিয়ান মানে দুধ বেশি হয় কোনটা, ক্রসে না অস্ট্রেলিয়ানে? অস্ট্রেলিয়ানে বেশি হয়। করস হচ্ছে মনে করেন দেশিটা করস হয়। ক্রস দেশি আর কোন দেশি? দেশি বাংলাদেশি আপনার লাল হয়, যেগুলো লাল এগুলো। ক্রস করছেন কোন কোন দেশের থেকে ক্রস? এগুলো অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ার বাংলাদেশি ক্রস? অস্ট্রেলিয়ান বাংলাদেশি করস। আচ্ছা, আপনার নাম কি? ইয়াসিন। আসছেন কোথা থেকে? আপনার দেশ কোথায়? পাবনা। পাবনা? আচ্ছা, পাবনা থেকে এখানে কিভাবে আসলেন? এখানে অন্য খামারে কাজ করছিলাম। কোন খামারে? ওই 7 নম্বর লোয়ার গেট। কি খাবারের নাম কি? সাদিক। সাদেকে? সেখান থেকে এখানে আসলেন কেন? মালিকের সাথে যোগাযোগ, মালিক দেখছে। ওখানে কত টাকা বেতন দিত? ওখানে আপনার বেতন দিতে খাওয়া দাওয়া 10,000। আর এখানে? এখানে নিজের খাওয়া 13,000। নিজের খাওয়া 13,000? ওখান থেকে এখানে ভালো? ভালো মনে করতেছি, ভালো দেখে এতদিন করতেছি। এখানে আপনি কি কাজ করেন?
এই আপনার দুধ দোয়াই গরু খাওয়ান দেই গরুগুলো আপনার দেই দুধ দোয়ান কত লিটার দুধ দোয়ান ডেলি? মনে করেন যে 4 লেগে দোয়াই 450 কেজি। 5 জনের 450 কেজি। আচ্ছা, কত ডেলিকে দুধ বিক্রি হয়ে যায়? হ্যাঁ ডেলি বিক্রি হয় কোথায় বিক্রি করেন? এই গান থেকে। ও এখানে জায়গা থেকে বিক্রি হয়ে যায়। হ্যাঁ গরু কি কি খাবার দেন? গরুকে আপনার ঘাইতে খ্যার আছে, ঘাস খ্যার, হ্যাঁ ভুসি আছে, হ্যাঁ 5 প্রকার ভুসি আছে। তাই। আপনার নাম কি? আব্দুল রাব্বার আপনি কি করতেছেন? গরুর চাষ করতেছি, হ্যাঁ, গরু কিছু করাইতেছি, গোসল করাইতেছেন? গরু প্রতিদিন গোসল করাইতে হয়? প্রতিদিন করাইতে হয়। গোসল না করলে কি হয়? কিছু না করাইলা গরু শরীর করে যাবা, ময়লা হয়ে যাবে। ভালো হয়ে যায়। পরিষ্কার রাখলে রোগ বলাই হয় না। আপনি কতদিন ধরে কাজ করেন এখানে? 5 বছর। এই 5 বছর। হ্যাঁ এই বছর গেলে 5 বছর। আপনাকে কত টাকা বেতন দেয়? আমার 10,000 থেকে আরম্ভ হয়ে 13,000। এখন 13,000। আপনার দেশ কোথায়? ময়মনসিং। ময়মনসিংহ। পাঁচ মাস ধরে চাকরি করতেছি। এই ফার্মে কতগুলি গাভী গরু আছে? 45টা গাভী গরু আছে, 20টা বাচ্চা আছে। এর ভিতরে দুধ দেয় আপনার 40টা আর 5টা প্রেগনেন্সি দুধ। একটা গাভী গরুতে ডেলি কত কেজি দুধ দেয়? এই 15 থেকে 17। 15 থেকে 17 কেজি। কতগুলি গাভীতে দুধ দেয়? 40টি গাভীতে কত কেজি দুধ আছে প্রতিদিন? পার ডে আপনার 450-এর উপরে দুধ আসে। 450। কত টাকা লিটারে বিক্রি হয়? 80 টাকা লিটারে বিক্রি হয়। 80 টাকা লিটার। আচ্ছা, এই গাভী গরু পালন করে কোনো রোগ বালায় কি কি রোগ হয়? যেই রোগগুলো হয় ডাক্তার আছে, ডাক্তারের মাধ্যমে চিকিৎসা হয়। ডাক্তার কোথা থেকে আসে? ডাক্তার আমাদের মাসিক ডাক্তার রাখা আছে। মানে প্রাইভেট ডাক্তার না সরকারি হাসপাতালের ডাক্তার? প্রাইভেট ডাক্তার। প্রাইভেট ডাক্তার। গাভী কি কি খাবার আপনি ব্যবহার করেন? ভুসি, কুড়া, তারপরে কাঁচা ঘাস, খের, এগুলো। আপনার এখানে কতজন কর্মচারী আছেন? আমরা এখানে কর্মচারী আছি 8 জন। 8 জন। এদের কাজ কি? এগুলো সেকশন ভাগ করা আছে। কেউ কেউ গরু দোয়ায়, ম্যানেজার আছে, তারপরে ভ্যান ড্রাইভার আছে। তারপরে দুধ কোথায় বিক্রি করেন? আমাদের আমরা এখানে পাইকারি বিক্রি করি, এখানে খুচরা বিক্রি করি। আমাদের নিজস্ব শোরুম আছে। তা আপনি কি জানেন এই ফার্মটি কতগুলি গরু দিয়ে শুরু করেছিলেন? বর্তমানে কতগুলি আছে টোটালে? জি, বর্তমানে কতগুলি গাভী গরু আছে? বর্তমানে 45টা গাভী গরু আছে। 45টা গাভী। আর বাছুর গাভী কতগুলো আছে? বাছুর আছে 20টা। 20টা।
ওরে কোনটার বাচ্চা? এইটার বাচ্চা ওই যে, আর ওই যে, আরে এটা নামাও দুইটা গরুই নাও এই বাচ্চা নামায় দাও এটা নামায় দাও এটা কই তুলবা তুমি দাঁড়াই দিও হ্যাঁ